নমস্কার। শ্রীমদ্ ভাগবত সপ্তম স্কন্দ হিরণ্যকশিপুর তপস্যার কথা। সুতকণ শুনো শুনো পাণ্ডু বংশধর, কশিপু চরিত্র কথা অতি মনোহর। ভাতৃশোক সম্বরিয়া দৈত্য মহাবীর, প্রবোধ মানিয়া মনে হইলেন স্থির। জননী প্রভৃতি যত আত্মীয় স্বজনে, প্রবৃদ্ধ করেন শেষে বুঝাই বচনে। সংকল্প করেন শেষে আপনার মনে, তপ বলে সংহারিব সেই নারায়ণে। এত ভাবি মহাবীর ডাকি দৈত্যগণে, কহিতে লাগিল অতি গম্ভীর বচনে। শুন দৈত্যগণ সবে আমার বচন, ভ্রাতার নিধনে শোক পাইনু ভীষণ। জ্যেষ্ঠ ভ্রাতা সম পিতা গুরুজন অতি, তাহারে বধিল দুষ্ট সেই যদুপতি। না পাই তাহার দেখা কেমনে জুজিব, পাইলে তাহার দেখা প্রতিশোধ নিব। সুমেরুর শৃঙ্গ সমবাহু মম হয়, পর্বত সমান অঙ্গ দৃঢ় সুনিশ্চয়। সূর্য সম দুনয়ন রহিছে প্রকাশ, প্রলয় পবন সম নিঃশ্বাস প্রশ্বাস। স্বর্গমত্ত ত্রিভুবন শরীরের বলে, নিমিষে জিনিতে পারি আমি কুতূহলে। সাগর যদ্যপি আসে করিতে সমর, সুমেরু যদ্যপি আসে হয়ে অগ্রসর। তথাপি না মানি কিন্তু করি মহারণ, অবহেলে জিনিতায় হেন মম মমপন। একবার পাই যদি অরির সন্ধান, যদি সে লুকায়ে থাকে লয়ে নিজ প্রাণ। পর্বতে অরণ্যে কিংবা জলধির জলে, সূর্য চন্দ্র লোকে কিংবা গ্রহচক্রস্থলে। নিমিষে ধরিয়া তার সংহারি পরাণ, হেন বীর গর্বে ধরি বীর অভিমান। আশ্চর্য অরাতি সেই হয় নারায়ণ, ত্রিভুবনে নাহি পায় তার দর্শন। গুরুজনে জিজ্ঞাসিয়ে এই বার্তা পাই, তপস্যায় তার দেখা হয় সর্বদাই। যেজন করিল এই বিশ্বের সৃজন, ব্রহ্মা নাম কহে লোকে অতি মহাজন। তপস্যা করিয়া তাই করিলে সন্তুষ্ট, যদি তিনি মম প্রতি হন পরিতুষ্ট। তপ বলে তার মূর্তি করি দর্শন, মাগিব অজেয় বর এই আকিঞ্চন। তপস্যা লাগিয়া আমি আজি এই ক্ষণ, মন্দির পর্বত মাঝে করিব গমন। সুখে থাক দৈত্যগণ লইয়া নগর, জননী স্বজনে দেখো না ভাবিও পর। এত কহি দৈত্যপতি ভাতৃশোক স্মরি, মন্দর পর্বতে যান ঋষিবেশ ধরি। সমাধি নিয়মে শুদ্ধ করিয়া গে মন, পরেতে করিল দৈত্য যোগ আরম্ভন। অতি মহাযোগ সেই বর্ণিতে বিস্তর, কশিপুর যোগে ধর্ম কাঁপে থর থর। দৈত্যের শরীর একে অতি ভীমকায়, তাহাতে যোগের অগ্নি প্রকাশিত তায়। তাম্র বর্ণ জটা রাশি শিরে শোভা পায়, নয়ন ঝলকে যেন তপনের প্রায়। গ্রীষ্মে অগ্নি মাঝে দৈত্য করে তপাচার, বরিশার মাখে অঙ্গে বরিশার ধার। হেমন্তে হিমেতে রহে যামিনী দিবস, শীতে সরোবর মাঝে হইয়া হরস। হেন রূপে দেহযোগ করি সমাপন, পরিশেষে মনোযোগ করে আরম্ভন। ঊর্ধ্ববাহু এক পদে দাঁড়াইয়া রয়, অনিলে সলিলে অঙ্গ ক্লান্ত নাহি হয়। ইন্দ্রিয় সহিত করি ক্ষুধা তৃষ্ণা জয়, ব্রহ্মার সাক্ষাৎ লাগি অনশনে রয়। শত শত বর্ষ যোগ করি আরম্ভন, এক স্থানে বলি রয় দেখিতে ব্রাহ্মণ। তপস্যার বলে ভেদি শিরোদ্দেশ তার, বাহিরিল অগ্নিজ্যোতি ব্যাপিয়া সংসার। ধরা কাপে থর থর সশঙ্কিত প্রাণে, চণ্ড সূর্য বিকম্পিত আপনার স্থানে। অষ্টকোলাচল কাপে সহিত সাগর, স্রোতহীন হয় নদী গর্জে জলধর। বিনা মেঘে বজ্রাঘাত হয় সর্বক্ষণ, ভূকম্পনে কাঁপে সদা এ তিন ভুবন। তপস্যার তেজ ক্রমে স্বর্গে প্রবেশিল,
দেবগণ দগ্ধ তাহে অন্তরে হইল। তপস্যার তেজে তবে যত দেবগণ ব্রহ্মলোকে একে একে করে পলায়ন। অবিলম্বে গিয়া সবে ব্রহ্মার নিকটে, কাতর বচনে সবে কহে অকপটে। জগতের প্রতি তুমি সৃষ্টির কারণ, সকলের আত্মা তুমি সর্বশ্রেষ্ঠ জন। তিন গুণময় তুমি ব্যাপ্ত চরাচর, ত্রিসংসারে কোন বস্তু তব অগোচর। হে বিধি সৃজিলে বিশ্ব করিতে পালন, তাহে সুখী যত প্রাণী ব্যাপী ত্রিভুবন। সবার অনিষ্টকারী দৈত্য দুষ্টমতি, অত্যাচার করে সদা শুন সৃষ্টিপতি। তাহাদের বংশে শ্রেষ্ঠ কশিপুষে বীর, ভাতৃশোকে প্রাণ তার হইল অস্থির। শোক নিবারণ লাগি করে যোগাচার, যোগে কাঁপে ত্রিভুবন জলে এ সংসার। তপস্যার তেজে দগ্ধ অমর নগর, আমরা সতত হই মনেতে কাতর। যে উদ্দেশ্যে দৈত্যপতি তপচর্যা করে, নিবেদন করিতেছি তোমার গোচরে। তব যোগ প্রভাবেতে তোমার সমান, হইয়া করিবে ব্রহ্মলোকে অধিষ্ঠান। কিবা ইচ্ছা বিপর্যস্ত করে অচরাচর, সেই হেতু আসিয়াছি তোমার গোচর। বিহিত ইহার কিছু নাহি যদি কর, স্বীয় স্থান ভ্রষ্ট তুমি হইবে সত্তর। ব্রাহ্মণের দুঃখ তবে হইবে ভীষণ, ব্রহ্মলোক ব্রাহ্মণের উদ্ভব কারণ। দয়া করি তুমি দেব যাও তার পাশ, কি ইচ্ছা তোমার কার কাছে করুক প্রকাশ। ইচ্ছামত বর তাহে দাও প্রজাপতি, সংসার হোক শান্ত ঘুচুক দুর্গতি। এত বলি দেবগণ হইলেন স্থির, তুষিতে কশিপু ব্রহ্মা হয়েন বাহির। প্রভাত অরুণ সম লোহিত বরণ, অতীব প্রসন্ন মূর্তি কমল আসন। হংস পরি উঠি তবে আনন্দিত মনে, বেষ্টিত হইয়া চলে যত দেবগণে। ভীষণ মন্দরগিরি ব্যাপী চরাচর, নিবিড় অরণ্যে ব্যাপ্ত সেই ধরাধর। প্রবেশ না হয় তথা সূর্যের কিরণ, চণ্ডমার প্রথা তথা না যায় কথন। এহেন ভীষণ স্থানে সেই দৈত্যবর, অনশনে মহাযোগে করে ঘোরতর। সচেতন অঙ্গ তার হয়েছে প্রাশান, নাহি রক্ত বিন্দু দেহে হয় বহমান। লতায় জড়িত অঙ্গ বল্মীকে বেষ্টিত, মেদ মাংস হইয়াছে কীটেতে পূর্ণিত। হেনভাবে মহাদৈত্য করে যোগাচার, উপস্থিত হন ব্রহ্মা সম্মুখে তাহার। তপস্যা হেরিয়া তার মানিয়া বিস্ময়, দেবগণ সহ ব্রহ্মা চমৎকৃত হয়। সুমধুর ভাষে বিধি করি সম্বোধন, কহিতে লাগিলা দৈত্যে মধুর বচন। স্থির হও কশ্যপ কুমার, আজি সিদ্ধ হইয়াছে করি যোগাচার। তোমার যোগেতে বৎস কাপে ত্রিভুবন, নয়ন মেলিয়া মোরে কর দর্শন। পুরাকারে আছিলে যত ঋষিগণ, নারীলা করিতে হেন যোগ আচরণ। তোমার কীর্তিতে পূর্ণ হইবে সংসার, মহাযোগী হও তুমি কশ্যপ কুমার। জল বিনা দিব্য শত সহস্র বৎসর, কেবা পারে বাঁচিবারে পৃথিবী ভিতর। মর্তাসুত তুমি হও করি আশীর্বাদ, আমার দর্শনে তুমি পাইবে প্রসাদ। এতে কহিলে ব্রহ্মা মধুর বচন, সমাধির বলে দৈত্য না মেলে নয়ন। অবশেষে লয়ে ব্রহ্মা কমণ্ডলু জল, সিঞ্চন করেন তার অঙ্গেতে সকল। অমৃত পরশে দৈত্য পাইল চেতন, সেই ক্ষণে পূর্ব অঙ্গ করিল ধারণ। কোথা গেল কীটজাল কোথা লতাচয়, অরণ্য হইতে যেন তপন উদয়। কাষ্ঠ হইতে অগ্নি যথা আবির্ভূত হয়, কিচকা বরণ তেজি দৈত্যের উদয়। চৈতন্য পাইয়া দৈত্য ত্যাজিয়া আসন, ঊর্ধ্ব দৃষ্টে হেরিলেন তপস্যার ধন। এতেক বর্ণিয়া তবে নারদ সুধীর, কহিতে লাগিল শুন রাজা যুধিষ্ঠির। ব্রহ্মারে হেরিয়া তবে কশ্যপ নন্দন, পুলকে পূরিত তনু আনন্দে মগন। করজোরে স্তব করে ভক্তি ভরে অতি, প্রণাম চরণে তব ওহে বিশ্বপতি।
তিন গুণময় তুমি পরম ঈশ্বর, তুমি সবাকার শ্রেষ্ঠ সংসার ভিতর। তুমি বেদ, তুমি বিদ্যা, তুমি আত্মাময়, তুমি অন্তর্যামী দেব, জানি সুনিশ্চয়। সৃষ্টি স্থিতি লয় কর্তা জগৎ কারণ, আদ্য জ্ঞান ও বিজ্ঞান তব রূপায়ণ। প্রাণণ্ডীয় বুদ্ধি আদি যতেক বিকার, এই সব তব কার্য সাধক আকার। স্থাবর জঙ্গমে তুমি করহ পালন, চিত্ত মনেন্দ্রিয় পতি প্রজানুরঞ্জন। পঞ্চভূত বিষয়াদি তোমার সৃজন, প্রাণীগণ আত্মা তুমি যজ্ঞাদি কারণ। কালরূপে তুমি দেব কর আয়ুক্ষয়, জন্ম মৃত্যু শূন্য তুমি জানিহে নিশ্চয়। তোমা অতিরিক্ত কিছু নাহি কোনো ঠাই, কার্যকরণের রূপে তুমি গোসাই। নিরুপাধি তুমি ব্রহ্ম পুরুষ পুরাণ, তোমারে জানাই প্রভু আমার প্রণাম। তপস্যায় যদি তুষ্ট হয়েছ এখন, দাও বর যাহে তুষ্ট হয় মম মন। এতেক বচনে তবে কন পদ্মজনী, যাচহ অভীষ্ট বর দিব দৈত্যমণি। ব্রহ্মার বচন শুনি তবে দৈত্যবর, চাহিলেন একে একে অভিপ্রেত বর। শুনো শুনো মম আশা কমল আসন, দেহ হতে প্রাণ যেন না যায় কখন। গৃহের ভিতরে কিবা গৃহের বাহিরে, সমস্ত দিবস কিংবা নিশার গভীরে। তবশিষ্ট প্রাণ হতে না হবে মরণ, অমর হইব আমি এই আকিঞ্চন। মারিতে নারিবে নরে কিংবা মৃগচয়, অস্ত্রে না মরিব আমি এ সংকল্প হয়। আকাশে ভূমিতে মম না হবে মরণ, সুরাসুরে না পারিবে করিতে নিধন। যুদ্ধে না মরিব আমি এ সংকল্প হয়, যেন সকলের পারি করিবারে জয়। দেবদৈত্য নরযত ত্রিভুবনে রাজে, অধিপতি হব আমি তাহাদের মাঝে। এত যে কষ্টেতে যোগ করি সমাপন, মোহসহ যোগাচর্য রহে সর্বক্ষণ। সদয় হইয়া যদি দিলে দর্শন, এই বর দিলে প্রভু শান্ত হয় মন। এত বলি দৈত্য তবে হইল সুস্থির, লাভ কর বর ব্রহ্মা কহিলা গভীর। সুখদেব কন তবে পাণ্ডু বংশধর, কি ঘটিল তবে রাজা শুনো অতঃপর। সুবোধ রচিল গীত ভাগবত কথা, হিরণ্যকশিপু সিদ্ধি অমৃত বার্তা। ইতি হিরণ্যকশিপুর তপস্যার কথা সমাপ্ত। ধন্যবাদ।